এখানে আছে পিটনের দুটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার, আর এই দুটি স্পিকার আপনারা পারচেস করতে পারবেন আন্ডার 1000 আছে পিটন ফিউশন স্মার্ট, যেটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার, আর আছে পিটন ফিউশন টিউনস, আর এটাও 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকবে এই দুটি স্পিকারের কমপ্লিট কম্প্যারিজন সঙ্গে সাউন্ড টেস্ট। ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট, আর এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটি ভ্যালু ফর মানি একটি ব্লুটুথ স্পিকার। ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলি তো পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির একদম ফ্রন্টে থাকবে একটি 10 ওয়াট সিঙ্গেল স্পিকার, যেটার প্রোটেকশন হিসেবে থাকবে মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়াও স্পিকারটির ফ্রন্টেই থাকবে একটি কাস্টমাইজেবল RGB এলইডি লাইটের সেটআপ। একদম টপে যদি আসা যায় তো এখানে থাকবে পিটনের ব্র্যান্ডিং, এর সঙ্গে থাকবে টোটাল 5 ফাংশনাল বাটনস। থাকবে ভলিউমকে কন্ট্রোল করার জন্য ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। এর সঙ্গে থাকবে পাওয়ার অন অফ বাটন, আর থাকবে মিউজিক প্লে পজ বাটন, থাকবে মোড বাটন বা এম বাটন, আর সবশেষে থাকবে RGB এলইডি লাইট সেটিংস বাটন। এছাড়া একদম টপে থাকবে একটি স্ট্র্যাপ, যেটার মাধ্যমে আপনারা স্পিকারটিকে ক্যারি করতে পারছেন। একদম ব্যাক সাইডে যদি আসি তো এখানে থাকবে সমস্ত অপশনাল পোর্টসগুলি। থাকবে DC 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট, তার সঙ্গে থাকবে চার্জিং এলইডি ইন্ডিকেটর, TF কার্ড স্লট বা HD কার্ড স্লট, USB স্লট বা পেন টাইপ স্লট। এরপর থাকবে অক্সপোর্ট বা অক্সিলারি পোর্ট, যেটা থাকবে 3.5mm এর সঙ্গে। আর একদম ব্যাক সাইডে থাকবে একটি এক্সটার্নাল ব্যাস রেডিয়েটর। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটিতে। অন্যদিকে পিটন ফিউশন টিউনস এই স্পিকারটিরও একদম ফ্রন্টে থাকবে একটি 10 ওয়াট সিঙ্গেল স্পিকার, যেটার প্রোটেকশন হিসেবে থাকবে প্লাস্টিক ফিনিশ প্রোটেকশন। একদম টপে থাকবে একটি কাস্টমাইজেবল অ্যান্ড ভেরি অ্যাট্রাকটিভ RGB এলইডি লাইটের সেটআপ, যেটা কিন্তু আপনারা সম্পূর্ণভাবে কাস্টমাইজ করতে পারেন। এছাড়া একদম টপে থাকবে পিটনের ব্র্যান্ডিং, এর সঙ্গে থাকবে টোটাল 4 ফাংশনাল বাটন। থাকবে পাওয়ার অন অফ বাটন, এর সঙ্গে থাকবে মিউজিক প্লে পজ বাটন। ভলিউমকে কন্ট্রোল করার জন্য থাকবে ভলিউম আপ বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, ভলিউম ডাউন বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, আর থাকবে এম বাটন বা মোড বাটন। বাট এই স্পিকারটিতে কিন্তু আলাদাভাবে কোনো RGB এলইডি সেটিংসের বাটন আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এই যে মোড বাটনটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, এই মোড বাটনের মাধ্যমে কিন্তু RGB এলইডি লাইটটিকে কাস্টমাইজ করতে পারছেন, আর RGB এলইডি লাইটটিকে অফ অন করতে পারছেন। এছাড়া একদম টপে থাকবে একটি স্ট্র্যাপ বা হ্যাঙ্গিং লুপ, যেটার মধ্যে আপনারা স্পিকারটিকে ক্যারি করতে পারছেন। একদম ব্যাক সাইডে থাকবে সমস্ত অপশন পোর্টসগুলি। থাকবে অক্সপোর্ট বা অক্সিলারি পোর্ট, যেটা থাকবে 3.5mm এর সঙ্গে। থাকবে TF কার্ড স্লট বা HD কার্ড স্লট, আর থাকবে DC 5 ভোল্টের টাইপ সি চার্জিং পোর্ট, তার সঙ্গে থাকবে চার্জিং এলইডি ইন্ডিকেটর। ফিউশন টিউনস এই স্পিকারটিতে কিন্তু কোনো USB স্লটের সুবিধা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন না। এছাড়া এই স্পিকারটিরও একদম ব্যাক সাইডে থাকবে একটি এক্সটার্নাল ব্যাস রেডিয়েটর। তো এক্স্যাক্টলি এই পোর্টস অ্যান্ড বাটনস ফাংশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে পিটন ফিউশন টিউনস এই স্পিকারটিতে। এই দুটি স্পিকারের সঙ্গে অ্যাভেলেবেল থাকবে ক্যারোকে মাইক। তো পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির সঙ্গে থাকছে ক্যারোকে মাইক, অন্যদিকে পিটন ফিউশন টিউনস এই স্পিকারটির সঙ্গেও কিন্তু থাকছে ক্যারোকে মাইক। তো আপনারা যারা এখনও এই দুটি স্পিকারের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখেননি, তো এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখে নিতে পারেন। আর ওই ভিডিওগুলোতে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই স্পিকার সম্পর্কিত আরও বেশ কিছু ইনফরমেশন, তার সঙ্গে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটির টেস্ট। সো আপনারা কিন্তু অবশ্যই এই দুটি স্পিকারের আনবক্সিং অ্যান্ড রিভিউ ভিডিও দেখে নিতে পারেন। বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তো কমপ্লিট দুটি স্পিকার থাকবে হার্ড ABS প্লাস্টিক, এর সঙ্গে থাকবে একটা ম্যাট ফিনিশ ডিজাইন, যে কারণে এই দুটি স্পিকারের কোনোটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না। অন্যদিকে কমপ্লিট দুটি স্পিকার থাকবে একদম একটা হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে। তো বিল্ড কোয়ালিটি থাকবে এই দুটি স্পিকারের একদমই জবরদস্ত। তো এই দুটি স্পিকার আমার হাতে আছে, বেশ একটা কম্প্যাক্ট ফিলিংস কিন্তু আমি পাচ্ছি এই দুটি স্পিকার থেকে। তো ডেফিনেটলি এই দুটি স্পিকারের যে বিল্ড কোয়ালিটি সেটা থাকবে অ্যামেজিং, তার সঙ্গে থাকবে একদম একটা কম্প্যাক্ট ডিজাইন। এছাড়া এই দুটি স্পিকারে কিন্তু থাকবে RGB এলইডি লাইটের সেটআপ, তার সঙ্গে দুটি স্পিকারের টপে থাকবে এরকম স্ট্র্যাপ। পোর্টেবিলিটির কথা যদি বলি তো পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটি থেকে কিন্তু পিটন ফিউশন টিউনস থাকছে একটু পোর্টেবল ডিজাইনের সঙ্গে। আমি যদি এই দুটো স্পিকারকে কম্পারিজন করি তো আপনারা অলরেডি বুঝতে পারছেন সাইজের দিক থেকে কিন্তু পিটন ফিউশন টিউনস থাকবে একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে। ওয়েটের কথা যদি বলি তো পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির অ্যাপ্রক্স ওয়েট থাকবে 500 গ্রামস, অন্যদিকে পিটন ফিউশন টিউনস এই স্পিকারটির ওয়েট থাকবে অ্যারাউন্ড 400 গ্রামস। তো ডেফিনেটলি এই দুটি স্পিকার থাকবে অনেকটা লাইট ওয়েটের সঙ্গে। সো লাইট ওয়েট অ্যান্ড পোর্টেবল ডিজাইন হওয়ার জন্য কিন্তু আপনারা কমপ্লিটলি এই দুটি স্পিকারকে নিয়ে আউটডোর ইউজ করতে পারেন। স্পিকারগুলির যে প্রাইস রেঞ্জ আন্ডার 1000, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেফিনেটলি বেস্ট বিল্ড কোয়ালিটি অ্যান্ড বেস্ট ডিজাইন থাকবে এই দুটি স্পিকারে। এবারে দেখে নেবো এই দুটি স্পিকারে কী কী স্পেসিফিকেশনস থাকছে। তো পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটির যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 10 ওয়াট, অর্থাৎ একটি 10 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এর সঙ্গে স্পিকারটিতে থাকবে ব্লুটুথ ভার্সন 5.3 সাপোর্ট, সঙ্গে থাকবে
10 মিটার ওয়্যারলেস রেঞ্জ। মাল্টিপল কানেক্টিভিটি মোড হিসেবে স্পিকারটিতে অ্যাভেলেবেল থাকবে ব্লুটুথ, টিএফ কার্ড, ইউএসবি, অক্স, এই ধরনের বেশ কিছু কানেক্টিভিটি মোডস কিন্তু আপনারা এই স্পিকারটিতে অ্যাভেলেবেল পাবেন। বাট পিটন ফিউশন স্মার্ট স্পিকারটিতে কোনো এফএম এর সুবিধা অ্যাভেলেবেল থাকছে না, আর কোনো টিডব্লিউএস এর সুবিধা কিন্তু এই স্পিকারটিতে অ্যাভেলেবেল থাকবে না। এক্স্যাক্টলি কত এমএইচের ব্যাটারি এই স্পিকারটিতে আছে সেটা কোথাও মেনশন করে না, বাট স্পিকারটিতে থাকতে পারে ইনবিল্ট 1200 এমএইচ ব্যাটারি, অর্থাৎ 1200 এমএইচের ইনবিল্ট ব্যাটারি কিন্তু এই স্পিকারটিতে অ্যাভেলেবেল থাকতে পারে, যেটার চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 2.5 আওয়ার্স, অর্থাৎ 2.5 ঘন্টা। সঙ্গে থাকবে টাইপ সি চার্জিং। আর স্পিকারটি যে প্লেব্যাক টাইম সেটা থাকবে আপ টু 10 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 10 ঘন্টার সঙ্গে। তো আপনারা যদি 50% ভলিউম অ্যান্ড এলইডি লাইটটাকে অফ করে ইউজ করেন তবে কিন্তু 10 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা এই স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন। আর স্পিকারটি আপনারা ইউজ করতে পারেন মোবাইল, ট্যাবলেট বা ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে। শুধুমাত্র অ্যামাজন থেকে আপনারা স্পিকারটিকে পারচেস করতে পারবেন 1399 রুপিসে, অর্থাৎ 1400-এর মধ্যে থাকবে এই স্পিকারটির প্রাইস। বাট আপনারা যদি কোনো অফার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু 999 বা আন্ডার 1000-এর মধ্যে আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। সো দ্যাটস অল। অন্যদিকে পিটন ফিউশন টিউনস, এই স্পিকারটি যে আউটপুট পাওয়ার সেটা থাকবে 10 ওয়াট, অর্থাৎ এটিও একটি 10 ওয়াট পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এর সঙ্গে স্পিকারটিতে থাকবে ব্লুটুথ ভার্সন 5.1, তার সঙ্গে থাকবে 10 মিটার ওয়্যারলেস রেঞ্জ। বাট ব্লুটুথ ভার্সনের দিক থেকে কিন্তু পিটন ফিউশন টিউনস থেকে পিটন ফিউশন স্মার্ট থাকবে অনেকটা আপডেটেড ব্লুটুথ ভার্সনের সঙ্গে। এছাড়া স্পিকারটিতে থাকবে ব্লুটুথ, টিএফ কার্ড আর অক্স, কোনো ইউএসবি পোর্টের সুবিধা কিন্তু আপনারা এই স্পিকারটিতে অ্যাভেলেবেল পাচ্ছেন না। বাট পিটন ফিউশন স্মার্টে কিন্তু থাকছে ইউএসবি পোর্টের সুবিধা। ইনবিল্ট কত এমএইচের ব্যাটারি এই স্পিকারটিতে আছে সেটা কোথাও মেনশন করে না, বাট এই স্পিকারটিতেও থাকতে পারে 1200 এমএইচ ব্যাটারি, অর্থাৎ 1200 এমএইচের ইনবিল্ট ব্যাটারি কিন্তু এই স্পিকারটিতেও অ্যাভেলেবেল থাকতে পারে, যেটার চার্জিং টাইম থাকবে অ্যাপ্রক্স 2.5 আওয়ার্স, অর্থাৎ 2.5 ঘন্টা। সঙ্গে থাকবে টাইপ সি চার্জিং। আর এই স্পিকারটি যে প্লেব্যাক টাইম সেটা থাকবে 8 আওয়ার্সের সঙ্গে, অর্থাৎ 8 ঘন্টার সঙ্গে। তো আপনারা যদি 50% ভলিউমে ইউজ করেন আর 8 জিবি রিডিলটাকে অফ করে ইউজ করেন তবে কিন্তু 8 আওয়ার্সের প্লেব্যাক টাইম আপনারা এই স্পিকারটি থেকে অ্যাভেলেবেল পাবেন। তো প্লেব্যাক টাইমের দিক থেকেও কিন্তু পিটন ফিউশন টিউনস থেকে পিটন ফিউশন স্মার্ট থাকছে অনেকটা বেশি প্লেব্যাক টাইমের সঙ্গে। আর এই স্পিকারটা আপনারা ইউজ করতে পারেন মোবাইল, ট্যাবলেট বা ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে। শুধুমাত্র অ্যামাজন থেকে আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন অনলি 999-এ, আন্ডার 1000-এর মধ্যে থাকবে এই স্পিকারটির প্রাইস। তো স্পিকার দুটির যে প্রাইস রেঞ্জ আন্ডার 1000, তো এই প্রাইস রেঞ্জের মধ্যে ডেফিনেটলি বেশ কিছু স্পেসিফিকেশনস আর ফিচার্স অ্যাভেলেবেল থাকবে এই দুটি স্পিকারে। বাট ফিচার্স বা স্পেসিফিকেশনসের দিক থেকে কিন্তু পিটন ফিউশন স্মার্ট থাকছে অনেকটাই আপডেটের সঙ্গে। সো দ্যাটস অল। তো এরপর আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারের সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। আর আপনাদের তো কোনো ভিডিওটি একটি লাইক, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা অ্যাভেলেবেল পাবেন এই দুটি স্পিকারের পারচেস লিঙ্ক, সেখান থেকে এই দুটি স্পিকার কিন্তু আপনারা সরাসরি পারচেস করে নিতে পারেন। পিটন ফিউশন স্মার্ট যেটা 10 ওয়াট ব্লুটুথ স্পিকার, আর পিটন ফিউশন টিউনস এটাও কিন্তু 10 ওয়াট ব্লুটুথ স্পিকার। তো এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি। তো ইন্ডোমেট আউটডোর দুটি জায়গাতে এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে আমি চেক করেছি। তো ইন্ডোমেট যে সাউন্ড সেটা পিটন ফিউশন স্মার্ট এই স্পিকারটি কিন্তু থাকবে অনেকটা লাউড ক্লিয়ার, তার সঙ্গে থাকবে হেভি ব্যাস। আউটডোরে যদি আপনারা স্পিকারটি ইউজ করেন তো আউটডোর সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। অন্যদিকে পিটন ফিউশন টিউনস
এই স্পিকারটির ইনরুমের যে সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা থাকবে ডেফিনেটলি বেটার, থাকবে লাউড ক্লিয়ার আর অনেকটা হেভি ব্যাসের সঙ্গে। ইভেন আপনারা যদি আউটডোর স্পিকারটি ইউজ করেন তো আউটডোর সাউন্ড কোয়ালিটি কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। সো ইনরুমের আউটডোরে যে ওভারঅল সাউন্ড এক্সপিরিয়েন্স সেটা পিটন ফিউশন স্মার্ট অ্যান্ড পিটন ফিউশন টিউন দুটি স্পিকারে কিন্তু থাকবে ডেফিনেটলি বেটার। সো আপনাদের প্রাইস রেঞ্জ যদি হয় আন্ডার 1000 আর আপনাদের যদি মেড ইন ইন্ডিয়ান ব্র্যান্ড পিটন ভালো লেগে থাকে তো ডেফিনেটলি কিন্তু আপনার এই দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটি স্পিকারকে পারচেস করতে পারেন। দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি, ডিজাইন, বিল্ড কোয়ালিটি থাকবে ডেফিনেটলি বেটার। এর সঙ্গে এই দুটি স্পিকারে থাকবে ক্যারোকে মাইক আর থাকবে RGB LED লাইটের সেটআপ। তো আপনারা কিন্তু এই দুটি স্পিকারের মধ্যে যে কোনো একটি স্পিকারকে পারচেস করে নিতে পারেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।